সহস্র ভিড়ের মাঝে যাকে খুঁজে পেয়েছি, এক বুক সমুদ্র নিয়ে তাকে ভালোবাসি। স্বপ্নে তাকে সাজাই নিজের মতো করে, আর ভাবি সে বধূবেশে আসবে যেদিন আমার ঘরে, সেদিন নয়ন ভরে সাজাবো তাকে দেখার মতো করে। কিন্তু যাকে সহস্র ভিড়ের মাঝে খুঁজে পেয়েছি, যাকে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসি, সেই আমার ভালোবাসা বুঝল না। সে আমায় সদা উপহাস করে, উপেক্ষা করে চলে। যার জন্য আমি এক পৃথিবী ত্যাগ করতে পারি, সেই আমার ত্যাগের মর্ম বুঝল না। তাকে বোঝাতেও পারলাম না। আসলে আমি তাকে চাইলেও সে তো আমায় চায় না। আমি তাকে খুঁজেছি, সে তো আমায় খোঁজেনি। সে খোঁজে সুন্দর নন্দন, আর আমি তো তার কাছে এক অসুন্দর উন্মত্ত পাগল। আমি তো তাকে বোঝাতেই পারিনি যে দৈহিক সৌন্দর্য ক্ষণস্থায়ী, আর মনের সৌন্দর্য চিরস্থায়ী। যেখানে মন সুন্দর, সেখানেই ভালোবাসা সুন্দর ও পবিত্র হয়ে ওঠে। আর সে পবিত্রতাকে পাথেয় করে এক বুক সমুদ্রে ভালোবাসার দুটি হৃদয় ডুব দিলে এক হয়ে মিলে যায়। এককে দুই আর দুইকে এক করে জীবনের পথে হাঁটলে সে জীবন হয় সহস্র সুখের ও আনন্দময়। আমার এ অনুভব, আমার এসব কথা তাকে বোঝাতে পারিনি। সে বুঝতেও চায়নি, বোঝার চেষ্টাও করেনি। সে আমায় বোঝেনি, সে আমায় ত্যাগ করেছে। কিন্তু আমি তো তাকে ত্যাগ করতে পারি না, কারণ আমি মনে করি যাকে একবার ভালোবাসা যায়, কোনো পরিস্থিতিতেই তাকে ত্যাগ করা যায় না। এখন আমিও যদি তাকে ত্যাগ করি, তাহলে তো আমার ভালোবাসা আর ভালোবাসা রইল না। সে ভালোবাসা অর্থহীন হয়ে যাবে। আসলে ভালোবাসা হয় নিঃস্বার্থ, যেখানে কোনো কিছু পাওয়ার নয়, সবটা উজাড় করে দিতে পারাতেই সুখ মেলে। সে আমায় নাই বা ভালোবাসুক, সে আমায় নাই বা ভালোবাসুক, আমি তো তাকে ভালোবাসি ও আজীবন তাকেই ভালোবেসে যাব। ভালোবাসা নিঃস্বার্থ হয় বলেই তো ভালোবাসা এত দুঃখ, কষ্ট, বিরহ ও যন্ত্রণাময়। আর সে যন্ত্রণাকে যদি বুকে লালিত করে যাপনই করতে না পারলাম, তাহলে আর ভালোবাসলাম কেন, তাই না? ভালোবাসলাম কেন? কলমে ও কণ্ঠে আমি, বিজয় সরকার।